আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের এখানে হচ্ছে আসানসোল বলতে বলতে ওখানে আসানসোলে বেরিয়ে আসছে। তো আজকে আমরা এসেছি পাতিহালে। তো এর আগের বছর আমি এখান থেকেই ব্লগ স্টার্ট করেছিলাম, আর এখানে কিছু ইতিহাস জড়িত জায়গা রয়েছে যেখানে এখন আমরা যাচ্ছি। তো যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করব, সমস্ত কিছুটাই তোমাদের ডিটেলসে দেখাবো। তো চলো আমার সাথে, আর আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। চলো, এখানে দেখতেই পাচ্ছ পুচকি ও দাদুর হাত ধরে যাচ্ছে। পুচকি হাই করে দেয়। হাই বয়। আর এখানে আছে ছোট ভাই, আর এখানে রাজা। এটা হচ্ছে বাঘমুখো বাড়ি, এখানে আমরা আসবো। তো আগে আমরা চলো সামনের দিকটায় ঘুরে আসি। সবার প্রথমে তোমাদের সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এর আগের ভিডিওটা আমি 2 মাস আগে আপলোড করেছিলাম, তারপরে আর কোনো ব্লগ আমি আপলোড করিনি। আর 2 মাস পর আমি সেকেন্ড পার্টটা আপলোড করছি। তো এটা খুবই খারাপ একটা বিষয়, সত্যি বলতে আমার সময় হয়ে উঠছিল না। তো আজকে আমি ভেবেই রেখেছিলাম যাই হয়ে যাক, কাজটা আমার অনেক দিন ধরে পেন্ডিং পড়ে রয়েছে, তো আমাকে এটা করতেই হবে। আর বিশেষ করে আমার ছোট ভাই, সে প্রত্যেক দিন আমাকে মেসেজ করে করে বলতো যে দিদি কবে আপলোড করবি, কবে আপলোড করবি। তো আজকে ভাবলাম না, যাই হয়ে যাক আমাকে আপলোড করতেই হবে। আর আমি চেষ্টা করব প্রতিদিনের ব্লগটাও বানানোর চেষ্টা করব। আস্তে আস্তে নিজেকে একটু সময় বার করে নিতেই হবে, কারণ নিজের প্রিয় কাজগুলো সবসময় অন্য কাজগুলোর জন্য ব্যস্ততার কারণের জন্য করে ওঠা হচ্ছে না। তো যাই হোক, এসবগুলোকে বাদ দিয়ে চলো আমি ব্লগটা স্টার্ট করি। তো আজকে আমরা চলে এসেছি আমার গ্রামের আরেকটু ভেতর দিকে, যে জায়গাগুলোতে আমি ছোট থেকে বড় হয়েছি, এইসব জায়গাগুলোকে দেখে দেখে। তো সেই কারণে তোমাদেরকেও শেয়ার করছি। তো এই জায়গাটার নাম হচ্ছে গুমোরতলা, আর এই জায়গাটার নাম হচ্ছে গুমরাজতলা। যেহেতু গুমোতলাতেই গুমরাজতলার একটা পুজো হয়, মানে গুমরাজ দেবের পুজো হয়, সেই কারণেই এই জায়গাটার নাম হয় গুমোতলা। আর সামনে যে ক্লাবটা দেখতে পাচ্ছ, সেটাও আমি শুনেছি এককালে নাকি লাইব্রেরি ছিল। তো দুপাশেই এরকম পুকুর রয়েছে, আর গ্রাম মানেই যেন পুকুর তো থাকবেই। তো পুকুর দেখতে দেখতে হঠাৎ করে একটা তাল গাছও দেখতে পেয়েছিলাম। এই পাশেও একটা পুকুর, ওই পাশেও একটা পুকুর। তো সেই তাল গাছে দেখলাম বেশ অনেক তাল ধরে রয়েছে। তালগুলো দেখে আমার খুব খেতে ইচ্ছা করছিল, কারণ গরমকালে তালশাঁস খায় না এরকম মানুষ খুব কমই রয়েছে। সকলেই তালশাঁস পছন্দ করে, আমি জানি। তো এইটাই হচ্ছে সেই জায়গা। জীবনচন্দ্রের জমিদারের মানে কি বলবো, উনি মন্দির স্থাপন করেছিলেন, যেই মন্দিরটার নাম এককালে রাধা গোবিন্দ মন্দির নামেই সবাই জানতো। এই জায়গাটা খুব মানুষের ভিড়ও হতো শুনেছি, আর নিত্য পুজোও হতো। যদিও এখন এই মন্দির থেকে যে মূর্তিগুলো ছিল সেগুলো অন্য জায়গায় রাখা হয়েছে, কারণ এই জায়গার মানে ওনাদের বংশের লোকেরা আর এখানে থাকে না, তারা কলকাতায় থাকে। তো এই জায়গাটায় রাস মন্দির, মানে এটা হচ্ছে রাস মন্দির, আর এই জায়গাটা হচ্ছে গোবিন্দ মন্দির। তো রাস মন্দিরে খুব সুন্দর রাস মেলা হতো যখন রাসের সময়, আর অনেক মানুষেরা এখানে আনন্দ করতো এক সময়। আর খুব সুন্দর ছিল, যেই জায়গাগুলো দেখেই বোঝা যাচ্ছে যে কত সুন্দরভাবে ছিল আর এখন কি অবস্থা হয়ে রয়েছে। স্বাভাবিক, যদি মানুষ দেখাশোনা না করে আর ঠিক করে মেনটেন্স না করা হয়, তো জায়গাগুলো এরকমই হয়ে যায়। আর চারিদিকে নারকেল গাছ রয়েছে, আর বিকালবেলা খুবই সুন্দর লাগছিলো চারিদিকটা। এটা ঠিক রাস মন্দিরের পেছন দিকটা। দেখো, এখানেও কিন্তু নিখুঁত করে কাজ করা ছিল, যেগুলো এখন আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। চলো এবার আস্তে আস্তে গ্রামের ভেতর দিকে যাই। এবং আমি শুনেছি সেই জমিদার বাড়িটা এখনও অবধি রয়েছে। তো রাস্তায় যেতে যেতে হঠাৎ করে সেই বাড়িটা দেখার সুযোগ আমাদের হয়ে উঠেছিল। তো আরেকটু সামনে গিয়েই সেখানে আমরা দেখতে পাবো সেই জমিদার বাড়ি জীবন মণ্ডলের। তো রাস্তায় যেতে যেতে আমরা সেই সব পুরোনো দিনের গল্পগুলোও শুনছিলাম, যদিও আমি সেই সবের ভয়েসগুলো অফ করে দিয়েছি, কারণ আশেপাশ থেকে অনেক আওয়াজ আসছিল।
এটাই হচ্ছে সেই জমিদার বাড়ি। দেখতেই পাচ্ছ বেশ পুরনো দিনের, আর সব পাথর টাথর একেবারে বেরিয়ে এসেছে, কোনো কোনো জায়গা থেকে গাছপালা বেরিয়ে এসেছে। তো এখানেও সেই মতো দেখাশোনা হয় না, আর এখন শুনেছি নাকি এখানে ভাড়াটিয়ারাই থাকে। তো এবারে আস্তে আস্তে আমরা যাচ্ছি গ্রামের আরেকটু ভেতর দিকে, আর যত ভেতর দিকে যাচ্ছি গ্রামের চারিদিকটা দেখছি আরও ভালো লাগছিল। আর যেহেতু আমরা সেই সময় গরমকালে গেছিলাম, প্রতিটা গাছেই আম দেখতে পেয়েছিলাম, আম গাছগুলোতে। এই দেখো, এটা হচ্ছে পুরো মাটির বাড়ি। এখানে অনেকগুলোই বেশ আমরা মাটির বাড়ি দেখলাম, আর বিকালবেলা সবাই বাইরে বেরিয়ে গল্প করছিল। আর আমার হাতে ফোন দেখে অনেকেই একটু লজ্জা পাচ্ছিল। তো যাই হোক, এই দেখো গ্রামের পরিবেশটা, সূর্য অস্ত যাচ্ছে, পুকুর, চারিদিকে সবুজ আর সবুজ, উফ দারুণ ভালো লাগছে। ভিডিওতেও আমি সেটাই বলছিলাম। আর চারিদিক থেকে পাখির আওয়াজ, পাখিগুলো উড়ে যাচ্ছে। তো এবারেই আমরা আস্তে আস্তে যাচ্ছি গ্রামের আরেকটু ভেতর দিকে। একটা বিশিষ্ট মন্দির আছে, যার নাম হচ্ছে মণ্ডলাতলা। তো সেখানে মা কালীর পুজো হয়। মা কালী সেখানে মণ্ডলা রূপে রয়েছে, তিনি ফলহারিণী কালী। আর জ্যৈষ্ঠ মাসে তার পুজো হয়। আমার ইচ্ছা আছে কোনো একবার জ্যৈষ্ঠ মাসে এখানে আসার। আর সেই মন্দিরটা ঘিরে ভীষণ বড় করে মেলা বসে, আর যাত্রা হয়। এখনও যদিও এই যাত্রাটা এখন আর দেখা যায় না। তো বাবার কাছ থেকে আরও অনেক কিছু শুনছিলাম, এই মণ্ডলাতলাটা কীভাবে এলো বা কি হয় না হয়। তো বাবা বলছিল ঠিক মণ্ডলতলার সামনেই একটা পুকুর আছে, সেখান থেকে নাকি মা স্বয়ং উঠে এসেছিল, যার হাত দিয়ে প্রথম পুজো তার দরকার ছিল। এবং প্রত্যেকবার পুজো হয়ে মানে বিসর্জন হয়ে যাওয়ার পরে সেই কাঠামোটাকে রেখে দেওয়া হয়। আর এখানে আমি আরেকটা জিনিস বলছিলাম যে এই যে এখানে একটা মন্দির, এটা আমি প্রথমে দেখে ভেবেছিলাম এটা হয়তো একটা বাড়ি, তো পরে বুঝলাম যে না, এটা একটা মন্দির, এটাও মা কালীরই মন্দির। আর দেখো কত সুন্দর করে ডিজাইন করা রয়েছে। গ্রাম ছাড়া এইসব জিনিসগুলো সত্যি দেখা যায় না। তো যেটা বলছিলাম, তো ওখানে যে কাঠামোটা রাখা থাকে সেই কাঠামোটাই প্রত্যেক বছর পুজো করা হয় জ্যৈষ্ঠ মাসে। আর সেই কাঠামোটা মানে যিনি মূর্তি তৈরি করতে আসেন তিনি শুধুমাত্র 1 টাকা নেন, মানে বানানো হিসাবে তিনি শুধুমাত্র 1 টাকা নেন। কথাটা শুনে আমার সত্যি একটু মানে কী বলবো, একটু আশ্চর্য লাগলো যে কালক্রমে মানুষ সমস্ত কিছুর দাম বাড়িয়ে দিয়েছে, তো কেন এই জায়গাটার মানে এই মূর্তি তৈরি করতে কেন শুধু 1 টাকা নেন। তো পরে জানতে পারলাম মায়ের নাকি আদেশ ছিল যে আমার মূর্তি তৈরি করার জন্য তুই 1 টাকার বেশি কিন্তু কোনো কিছু নিবি না। তো ভালো লাগলো, আর সুন্দর সুন্দর জিনিসগুলো শুনলাম। আর মন্দিরটা সত্যি খুব সুন্দর, কারণ মন্দিরে আমি আরেকটু ভেতর দিকে যখন যাব তখন তোমরা দেখবে মন্দিরের চারিদিকের দেওয়ালে মা কালীর 10 মহাবিদ্যার যেসব রূপগুলো রয়েছে সেগুলো খুব সুন্দরভাবে নিখুঁতভাবে এখানে তুলে ধরা রয়েছে। দেবী কমলা, দেবী ছিন্নমস্তা, দেবী ষোড়শী, ভীষণ সুন্দরভাবে, এবং মহাকালী, আরও যেসব মায়ের রূপগুলো রয়েছে সেগুলো দেখতে পাবে। আর এখানে কিছু কিছু রামকৃষ্ণ এনাদের বাক্যগুলো এখান দিয়ে যাচ্ছিল ডিজিটালভাবে। আর এখানে ত্রিদেবের মূর্তি টূর্তিগুলোও দেওয়ালের মধ্যে ছিল। সত্যি যারা এগুলো বানিয়েছে সত্যি খুব সুন্দরভাবে বানিয়েছে। এই যে মা সতীকে যখন ছিন্ন করা হয়েছিল, কীভাবে ছিন্ন করা হয়েছিল, দেবী কমলা, দেবী মাতঙ্গিনী, মায়ের যেসব রূপগুলো, ধূমাবতী, সেগুলো সমস্ত কিছু এই দেওয়ালে খুব সুন্দরভাবে ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। দেবী কালী, আর এখানে মহাদেবকে ছেড়ে যখন
মা দুর্গা চলে যাচ্ছিলেন, এগুলো খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, যেটা দরকার সত্যি। আর চারিদিক থেকে এত সুন্দর মা কালীর গান বাজছিল, শ্যামাসঙ্গীত হচ্ছিল। বিকালবেলাটা মনে হচ্ছিলো ওখানটাই বসে কাটাই। যদি ওখানে বসেছিলাম কিছুক্ষণ, তারপরে চলে এসেছিলাম, যেহেতু ঠাকুমাকে ঘরে একা রেখে এসেছিলাম। এই যে দেবী বগলা, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ছবিগুলো এখানে করা হয়েছে। দেবী ধূমাবতী, দেবী ছিন্নমত্তা, খুব সুন্দরভাবে এখানে কিন্তু ধরা হয়েছে প্রতিটা ছবি, সত্যি। সামনের এই পুকুরটা থেকেই কথায় মানে অনেকের মুখে শোনা কথা, যখন আমি ছোট ছিলাম তখন থেকেই শুনে আসছি যে সামনের এই পুকুরটা থেকেই নাকি মা মণ্ডলা নিজে স্বয়ং উঠে এসেছিল। আর যখন এখানে পুজো করা হয় তখন যিনি তার মূর্তি তৈরি করে শুধুমাত্র 1 টাকা দক্ষিণা নেয়, সেটা একদম প্রথম থেকে চলে আসছে আর এখন অবধি সেইভাবেই চলছে। আর এই নদী থেকেই মা যেহেতু উঠে এসেছিলেন, যখন পুজো করা হয় তখন তার আগে তাকে কাঁধে নিয়ে এই পুকুরের পুরো ডোবেন তিনি, আর মায়ের পাটা পুরো জলে যতক্ষণ না থাকে ততক্ষণ অবধি তিনি ডুবতে থাকে। তারপরে তাকে সেই সামনে যেখানে দেখালাম সেখানে জ্যৈষ্ঠ মাসে পুজো হবে। এখন বৈশাখ মাস চলছে, ঠিক জ্যৈষ্ঠ মাসে যদি কোনো বছর আসি তোমাদের সাথে শেয়ার করবো। এখানে প্রচুর বড় করে মেলাও বসে। আর সামনে আরেকটা আছে, সেটা যদিও প্রথম থেকে ছিল না, পরে হয়েছে সেটা, কিন্তু এই মণ্ডলা পুজো খুব ছোট থেকে আমার দেখা আর ভীষণ স্মৃতি জড়িয়ে আছে এখানে। আমার ছোটবেলাটা খুব ভালো লাগতো, আর এতদিন পর এখানে এসে সেই সামনে যেন সমস্ত কিছু ভাসছে আমার, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। এখান থেকে আমরা মা মণ্ডলার একটা ফটো নিয়ে গেলাম, তোমরাও আসলে এখান থেকে ফটো সংগ্রহ করে নিয়ে যেতে পারো। তো চলো এবারে ফেরার পথে যাওয়া যাক। Whenever you tell me I'm pretty, that's when the hunger really hits me. Your little heart goes